তাজিকো। সুপ্রিয় ক্রেতা ভাই বোন, যারা এই শীতে নাস্তানুবোধ হয়ে গিজার ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য তাজ ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন তাজিকো ব্র্যান্ডের একটি গিজার বাজারজাত করেছে। বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের গিজারের তুলনায় তাজিকো ব্র্যান্ডের গিজার পানি ধারণ ক্ষমতা অনেক বেশি। মানে হচ্ছে তাজিকো গিজারে 40 লিটার মানে 40 লিটার পানি, 60 লিটার মানে 60 লিটার পানি। তাজিকো গিজারের সম্পূর্ণ কাঠামোটি 2 স্তর বিশিষ্ট স্টেনলেস স্টিল দ্বারা প্রস্তুতকৃত, তাই পানি গরম থাকে দীর্ঘক্ষণ। তাজিকো গিজারটি মরিচা প্রতিরোধী। এই গিজারের পানি পান করা যায়, বাড়ির ছাদ থেকে পড়ে গেলেও ভাঙবে না। তাজিকো গিজার দিচ্ছে 10 বছরের বডি গ্যারান্টি। যারা তাজিকো গিজার ক্রয় করতে চান, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশে একমাত্র আমরাই তাজিকো গিজারের প্রস্তুতকারক এবং পরিবেশক। তাজিকো গিজারে আমরা অত্যাধুনিক থার্মোস্ট্যাট সম্বলিত হিটার ব্যবহার করছি। একজন গ্রাহক নিশ্চিন্তে দীর্ঘদিন ব্যবহার করার পরেও গিজারটি নষ্ট হবে না। আমাদের নিজস্ব ওয়ার্কশপে অত্যন্ত যত্ন সহকারে আমরা তাজিকো গিজার প্রস্তুত করে থাকি। ম্যাক্সিমাম হিটিং ক্যাপাসিটি 80 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। স্বয়ংক্রিয় হিটিং পদ্ধতি ব্যবহার করার ফলে বিদ্যুৎ বিল অন্যান্য গিজারের তুলনায় কম হবে। এই গিজারটিতে ইনলেট এবং আউটলেট পাইপ হিসেবে 1/2 ইঞ্চি পাইপ ব্যবহার করা হয়েছে। গিজারটির ব্যবহার অত্যন্ত সহজ, জাস্ট প্লাগ অ্যান্ড প্লে। পুরো বাংলাদেশ আমরা আমাদের এই গিজারটি অর্ডার নিচ্ছি 1 হিটারে এবং 2 হিটারে, যা আপনার চাহিদা মোতাবেক আপনি অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ।